বুক ভরা ব্যথা নিয়ে চলে যাচ্ছি সেই স্বামীর ঘরে। মাগো, মা বেহুলা, কেন কষ্ট হচ্ছে জানো? কেন দুঃখ হচ্ছে? তোমরা আমাকে ছোট্ট কালে বিয়ে দিয়ে দিলে, দুঃখ নেই আমার। মা বেহুলা, কেন যে মেয়ে হয়ে জন্ম নিয়েছিলাম। মাগো, আমার দুঃখটা যদি কেউ না বুঝে, তুমি তো আমার দুঃখটা বুঝো মা। বেহুলা, আমার কষ্টটা তুমি বুঝো মা। বেহুলা, মাগো, মা বেহুলা, চলে যাচ্ছে সেই স্বামীর ঘরে। এই বেহুলার কথা যদি একটিবার মনে পড়ে, তাহলে তোমরা আমাকে দেখতে যেও। জানো মা, স্বামীর ঘরে গেলে স্বামীর কথাই যে চলতে হয়। আমি যদি স্বামীর কথাই না চলি, তাহলে যে আমার অমঙ্গল হতে পারে। মা বেহুলা, তোমরা শুধু আমাকে মন ভরে আশীর্বাদ করো, আমার স্বামীর কথা মতো যেন আমি চলতে পারি। তাই হবে মা, তাই হবে। আমি প্রাণ ভরে আশীর্বাদ করছি, তুমি যেন তোমার স্বামীর প্রত্যেকটি আদেশ অবনত মস্তকে পালন করতে পারো। সদা সর্বদা ভগবান যেন তোমাকে হাসি মুখে রাখে। আমি যেন তোমার কাছে গিয়ে তোমার হাসি মুখখানা দেখতে পারি মা। বাবা তুমি কেঁদে না, মাগো তুমি কেঁদো না রে। মা বেহুলা, মাগো তুমি কেঁদো না, মাগো কেঁদো না রে। ওরে মাই
মুখ দেখা যে দুঃখ বুঝবে মাগো এমন বান্ধব নাই রে বাবা কেঁদে না মাগো কেঁদে না মা বেহুলা মা বেহুলা আরে তোমরা সবাই করো দোয়া হবে আমারও লাগিয়া রে মাগো কেঁদো না বাবা কেঁদো না রে বাবা কেঁদো না মাগো কেঁদো না রে মাগো কেঁদো না বাবা কেঁদো না আমার বেহুলা, আমার মা, আমার জননী, আমি তাকে বিদায় দিলাম। কাঁদতে কাঁদতে চোখের জলে মুখ ভাসিয়ে বিদায় নিয়ে চলে গেল রানী। দেখলে দেখলে কত কাকুতে করে বললো, আমরা ছোটবেলাতেই তাকে বিবাহ দিয়েছি। রানী, বলো আমি আমি যে আমার ভাষা হারিয়ে যাচ্ছি। আমি চলো আমরা বাসাতে যাই বাসাতে যাবো। আর হ্যাঁ, তুমি আর কেঁদো না, কোনো দুঃখ করো না। আমি আগামীকাল প্রদর্শে আবার আমার মা জননী বেহুলাকে ফিরতি নায়রি আনতে যাব। আমি তোমার কাছে ফিরে নিয়ে আসবো। চলো।